মনে হচ্ছে রাস্তার মধ্যে বোম মারছে। ঠিক আছে, যে কি নাই যে এই হাইওয়ে রাস্তার আর কিছু দূর পরপরই এরকম ইটের সোলিং দিয়ে শিমলা থেকে আমার একটা কলিং আসছিল। দেন তার সাথে মিট আপ করার পরে আমার যশোর থেকে একটা ভাই আসছিল, তার সাথে মিট আপ করার পরে আমি বাসার উদ্দেশ্যে বের হচ্ছি। এই যখনই বাসার মধ্যে বের হব তখনই বৃষ্টিটা শুরু হয়। আর এই বৃষ্টি মাথায় আমি কিছু দূর রাইড করে আসার পরে আমার হেলমেটটা আনতে আমি ভুলে যাই। অর্থাৎ যেখানে আমি বসে কথা বলতেছিলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে বসে, তো যখন আমি এই হেলমেটের কথা ভুলে যাই, আমি অলমোস্ট প্রায় 2 কিলো চালাই চলে যাই। তারপরে হচ্ছে আমি আবার সেখানে ব্যাক করি, ব্যাক করে আমি সেখান থেকে আবার নিয়ে আসি। অবশ্য তারা সবাই ভালো ছিল। আমার খিরা সদর থেকে আমি রাইড করব, দেবহাটা পর্যন্ত যাব। দেবহাটাতে আমার কোনো একটা প্রয়োজন আছে, সেই প্রয়োজনটার জন্য আমাকে যেতে হবে। রাস্তার মাঝখানে সাতক্ষীরা লাইন পরিবহন তার নিজস্ব গতিতে বৃষ্টির দিনকে বাইকে চালায় না, আর আমি ভিডিও করতেছি। যাই হোক, প্যারা নাই, চিল। লাইফে প্রচুর ঘুরতে হবে, ঘোরার কোনো শেষ নাই, মার খাওয়ার কোনো বয়স নাই। প্রচুর ঘুরতে খাইতে হবে, ঘুরতে হবে, প্রচুর মার খাইতে হবে। আজকে আপনাদের আরো একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের সাতক্ষীরা থেকে দেবহাটা যাইতে গেলে যে রাস্তাগুলা বা মরণ ফাঁদ তৈরি হয়েছে। আমি কিছুদিন আগে দেখলাম একটা নিউজ তৈরি হয়েছে, যে নিউজটাতে আসলে আমি দেখছি যে এই নিউজটা উঠায় ধরছে যে সাতক্ষীরা থেকে শ্যামনগর বা কালীগঞ্জ যে হাইওয়ে রোডের যে মরণ ফাঁদ সৃষ্টি হয়েছে। এটার জন্য আপনারা সবাই লক্ষ্য করতেছেন এই যে বৃষ্টি এবং ওয়েদার কিন্তু খুবই নিম্ন ওয়েদার, অর্থাৎ আকাশ অনেক গম্ভীর। এই গম্ভীর মাথায় কিন্তু রাস্তায় কোনো ফাঁকা নাই, সবসময় গাড়ি পরিবহন, ভ্যান, ইজি বাইক, মোটরসাইকেল সবই চলতেছে, যার কারণে বাইকও চালাতেও পারতেছি না। আর বৃষ্টির দিনে বাইক সবসময় সেফ চালানো বেটার। আমি কোনোভাবেই সাইড ক্রস করব না, 55-60 এরকম রাখার চেষ্টা করব। এই চলে আসছি সাতক্ষীরা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল। এই সাতক্ষীরা মেডিকেল কলেজ হসপিটাল সাতক্ষীরা একটা গৌরবের একটা জায়গা, এবং সাতক্ষীরার মতো একটা জেলাতে, সাতক্ষীরা কিন্তু খুব যে বড় জেলা শহর তা কিন্তু না। আমি কিন্তু সাতক্ষীরা থেকে আসলে শহরগুলো আখ্যায়িত করব না। সাতক্ষীরা আসলে গ্রামের মতোই পরিবেশ, সবুজ শ্যামলে ভরা। এবং সাতক্ষীরার মানুষ কেমন, যারা সাতক্ষীরা থেকে ঘুরে গেছেন কমেন্ট করবেন যে হ্যাঁ আপনি সাতক্ষীরা থেকে ঘুরে গেছেন, এবং সাতক্ষীরা সম্পর্কে আপনার কি ধারণা জন্মাইছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমি মনে করি সাতক্ষীরার মানুষ আসলে অনেক পলাইট, এবং তারা অতিথি আপ্যায়নটা ভালোভাবে করতে পারে। ঠিক আছে, তো এই যে শুরু হয়েছে সাতক্ষীরা মেডিকেল, যখন আমি আসছি তখনই রাস্তার এই যে শুরু, মানে কোনোভাবেই বাইক 20 প্লাস করা যাবে না, মানে কোনোভাবেই করা যাবে না। আমি তাও চালাচ্ছি, সেটা এটা আসলে বাইকের জন্য অনেক সেটা ক্ষতিকর দিক, এই যে ধাক্কা। আবার এই বর্ষা মাথায় আমার কিন্তু কোনো রেইনকোট পরা নাই, আমার কাছে একটা পার্সেল আছে। আমি জানি না ঘড়িটা নষ্ট হয়ে যায় কিনা। যাই হোক, এতক্ষণ তো ওয়েট করা যাবে না, কারণ অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছে। সন্ধ্যার পরে বাসায় যাওয়া, যদি আরো বেশি বৃষ্টি হয়, যেহেতু আকাশের কোনো উন্নতি দেখতে পাচ্ছি না, অবনতি হচ্ছে, সেহেতু আমার মনে হয় যে হচ্ছে বাসায় যাওয়াই শ্রয় হবে। যার কারণে হচ্ছে আমি বাসার দিকে আর কি মুভ করতেছি। এই যে রাস্তার যে অবস্থা, ভাই ভাই, আল্লাহ, মনে হচ্ছে রাস্তার মধ্যে বোম মারছে। ঠিক আছে, যে ইউক্রেন আর রাশিয়াতে যেমন যুদ্ধ হচ্ছে, তেমনই বাংলাদেশের সাথে বাংলাদেশের রোডের যুদ্ধ হচ্ছে। এবং আমরা আসলে আমি আমি সাতক্ষীরা জেলার বাহিরে বেশ কয়েকটা জেলায় যাওয়ার সুযোগ হয়েছে কাজের পারপাস, আল্লাহর রহমতে। বাট আমি সাতক্ষীরা জেলা ব্যতীত অন্য কোনো জেলায় আমি অলমোস্ট প্রায় 20 থেকে 25টার মতো জেলাতে আমি গিয়েছি কাজের পারপাসে। তো আমি কখনো দেখি নাই যে এই হাইওয়ে রাস্তার আর কিছু দূর পরপরই এরকম ইটের সোলিং দিয়ে সেটা হচ্ছে অনেক বড় উঁচা করা। আমি দেখছি হয়তো ঢালাই করা অথবা আহ, একটা অন্য কিছু করা আছে, বাট এটা হচ্ছে ইটের সোলিং করে সেটা বেশ অনেক উঁচা করছে। এটা আসলে কত টাকা যৌক্তিক, এটাও একটা প্রশ্নের বিষয়। গাড়ি চলতেছে 4-5, রাস্তার যে অবস্থা, কোনোভাবেই ব্রেক জোরে করা যাবে না, ব্রেক করলে পড়তে হবে। আর পড়লে কি হবে, গাড়ি তো যাবে যাবে, সাথে হচ্ছে ফোনটাও তো যাবে, এবং কাদা মাখতে হবে। এই যে আমার পাশ দিয়ে আমার একটা জিক্সার ভাই যাচ্ছে। আমরা তো যারা যারা জিক্সার লাভ করি, আসলে দিন দিন বাংলাদেশে কিন্তু জিক্সার লাভের সংখ্যা বেশি হয়ে যাচ্ছে। কারণ জিক্সার হচ্ছে এমন একটা বাইক যেটাতে আপনি আহ, গাড়ি যারা চালায়, যারা রাইড করে, তারা তো জানেনই যে কতটা পরিমাণে স্পিড আপনি উঠাতে পারেন। এবং এর তেল সার্ভিসটা খুবই সুন্দর। আমি আবার জিক্সারের প্রমোট করতেছি এমন না, যেটা ভালো সেটা আমাদেরকে বলতে হবে, যেটা খারাপ এই যে রাস্তার মাঝখানে, এই যে বাঙালিদের স্বভাব রে ভাই, এই যে রাস্তার পার হচ্ছে, হয় চলে যা, নাহলে ব্যাগে যা।
ঠিক আছে, রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে মানে ভাই তুমি, আমি রাস্তার মাঝখানে দাঁড়ায় আছি, রাস্তাটা এখন আমার, তুমি সাইড নিয়ে তুমি চলে যাও ভাই, তোমার আমার সাইড দেওয়ার সময় নেই। এটা হচ্ছে বাঙালিদের ম্যাক্সিমাম মানুষের মাথার মাথা। আর এই যে ইজি বাইক, ভাই রে, ওই যে ইজি বাইক যে কে আবিষ্কার করছে, আমার তো মনে হয় না এটা বাংলাদেশের জন্য আবিষ্কার করছে। কারণ বাংলাদেশের মানুষ যেটা এটা ব্যবহার করতেছে, ইজি বাইককে দর্শন করে ফেলাচ্ছে। জানে না আমার ফোনটার কি অবস্থা হচ্ছে। যতটুকু শুনছি ভিডিওতে নাকি ফোনটা ওয়াটারপ্রুফ, আসলে ওয়াটারপ্রুফ কিনা, না হলে আবার একটা বাঁশ খাইতে হবে। ইদানিং বাসের উপরে আছি। ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখছেন। এই ভিডিওটা কোনো এডিটিং বাদে আমি পোস্ট করব, এবং এটা বলতেছি এটাও থাকবে, যদি কারোর ভিডিওটা ভালো লেগে থাকে একটা কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করতে মনে চাইলে করবেন, না চাইলে নাই। লাইফ ইজ সো এনজয়েবল যদি আপনি সেভাবে এগোতে পারেন। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। ইফ লাইক দিস ভিডিও প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আল্লাহ হাফিজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।